হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা রিভিউ এবং আনবক্সিং ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অবশ্যই আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি রিভিউ করতে যাচ্ছি। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি বয়া BYM1 ক্লিপ মাইক্রোফোন। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও শুরুতে আমি আপনাদের বলে দিই এটা আসল না নকল সেটা কীভাবে চিনবেন। আপনারা boyamic.com এই ওয়েবসাইটে যাবেন, তারপরে সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচে গেলে আপনারা দেখতে পারবেন সিকিউরিটি কোড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং হওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে এন্টার ইউর সিকিউরিটি কোড। আপনারা প্যাকেটটার উপরে 16 ডিজিটের একটা সিকিউরিটি কোড থাকবে, ওটা আপনারা এখানে দিয়ে ইনকোয়ারিতে ক্লিক করবেন। ইনকোয়ারিতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন কনগ্রাচুলেশন। সো আমরা ব্যাগটা প্রথমে ওপেন করি। ওপেন করলে প্রথমে একটা ব্যাগ পেয়ে যাচ্ছে লেদারের, আর দুটো কাগজ পাচ্ছে। একটা হচ্ছে ম্যানুয়াল, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। এটা কীভাবে ব্যবহার করতে হবে সেটা বিষয়ে এখানে অনেক কিছু দেওয়া আছে, আপনারা যদি চান তাহলে পড়তে পারেন। আরেকটা হচ্ছে এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। bdshop.com 6 মাসের ওয়ারেন্টি দেয়। আর এখন আমরা মাইক্রোফোনটা ওপেন করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়্যার সিল দেওয়া আছে। তো এটা ওপেন করি আমরা এটার ভিতরে। প্রথমে আমরা এই যে খুব বড় একটা তার মাইক্রোফোনটাতে আছে, আর এই যে মাইক্রোফোন যে আপনারা দেখে নেন অনেক বড় তারের সাথে মাইক্রোফোনটা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনাদের ব্যাটারি লাগানোর জন্য। আর আমি আগে বলে নিই, আপনারা যদি DSLR PC অথবা অন্য কোনো ডিভাইস এটা ব্যবহার করেন তাহলে আপনারা এটা উপরে উঠিয়ে দেবেন। আর যদি আপনি স্মার্টফোন ব্যবহার করেন তাহলে এটা নিচে অফ স্মার্টফোনে দিয়ে দেবেন। আর এই একটা ছোট একটা ব্যাগ আছে, এখানে কি আছে আমরা দেখে নিই। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটা ক্লিপ, যেটার সাহায্যে আমরা আমাদের কলারের সাথে এটা লাগাতে পারবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশে এটা বোধহয় মনে হচ্ছে আমার কাছে যে এটা DSLR এর সাথে কানেক্ট করার জন্য এটা দিয়েছে। আমি শিওর জানি না, আপনারা জানলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা হচ্ছে পপ ফিল্টার, এটা আপনার নয়েজ ক্যান্সেল করবে। এটা মাইক্রোফোনের উপরে লাগাতে হয়। আর একটা আছে আপনার ব্যাটারি, এই যে ব্যাটারি, এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা ব্যাটারি দিয়েছে। সো এগুলো আমরা সেট করে ফেলি। ব্যাটারি সেট করার জন্য আপনারা এটাকে আপনারা একটু ঘুরিয়ে দেবেন। ঘোরানো হয়ে গেলে এই যে এখানে এই সাইডে দেখতে পারবেন ব্যাটারি লাগানোর জন্য জায়গা আছে। এই যে দেখেন এখানে আমরা ব্যাটারিটা লাগিয়ে দেব। একটু জাতা দিবেন, হালকা জাতা দিয়ে লাগিয়ে দিবেন। তারপরে আবার ওইটা ঘুরিয়ে পুনরায় লাগিয়ে দিবেন। এটা লাগানো হয়ে গেলে আপনারা এই পপ ফিল্টারটা এখানে একটু চাপ দিয়ে লাগিয়ে দেবেন। এতে একটা ছিদ্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশি চাপ দিবেন না, তাহলে এটা ছিঁড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। হালকা চাপ দিয়ে ঢুকে দেবেন। আমাদের এটা ঢোকানো শেষ। তারপরে আমরা এই ক্লিপটা লাগিয়ে নেব। ক্লিপটা এই যে এখানে চাপ দেবেন, হালকা একটু জোরে চাপ দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখতে পাচ্ছেন ঢুকে আছে। আমি এখন কোনো মাইক্রোফোন ছাড়া কোনো ইকুইপমেন্ট ছাড়া অডিও রেকর্ড করছি। এখন আমি আপনাদের দেখাবো মাইক্রোফোন লাগিয়ে
এটার সাউন্ড কেমন। সো চলুন টেস্ট করা। সো ভিউয়ার্স, রাইট নাও এখন আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা আমি BYM1 দিয়ে রেকর্ড করছি। আশা করি আগের ভয়েসটা থেকে এখন ভয়েসটা ক্লিয়ার লাগছে। সো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, এবং আপনি যদি এই মাইক্রোফোনটা কিনতে চান তাহলে ডেসক্রিপশন থেকে কিনে নিতে পারেন, ওখানে আমি আমার লিঙ্ক দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।